বহিছে প্রেম নয়নে লাগিল নেশা, গারাজে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে। থাকতো ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। হ্যালো নমস্কার, আজ होली के शुभ अवसर पे आज एक छोटा सा प्रोग्राम ऑर्गेनाइज किया जा रहा है वी केयर एडुटेच की तरफ से। और आज हमारे कुछ छोटे स्टूडेंट्स हैं जो कुछ रिप्रेजेंट करके दिखाएंगे, ठीक है। तो हमारे एक छोटी बच्ची है हिबा, जो एक्विजिशन रिप्रेजेंट करेगी। हिबा प्रेजेंट करेगी। গুড আফটারনুন এভরিবডি, আমি হিবা। বসন্তের এই উৎসবে আমার কাছে সবার একটি ছোট্ট নিবেদন, দোল পূর্ণিমা, কবি সুনীল জানার। শীতের হাওয়ার থামলো নাচন হিম কুয়াশা, নেই কোথা আর এবারে তবে দাও খুলে দাও বন্ধ যত জানলা দুয়ার। বসন্ত আজ দোল দিয়েছে জলে স্থলে দূর গগনে, লতায় পাতায় দক্ষিণ হাওয়ায় দোল লেগেছে কুঞ্জ বনে। ফুলে ফুলে রঙের দোলা অশোক পলাশ ও কিংশুকে, রঙের নেশায় জাগলো মাতন রং ছড়ালো চোখে মুখে। বসন্ত তো রঙের ঋতু তাই না, বসন্ত তো রঙের ঋতু, প্রাণ খুলে তাই সবাই মাতে, মন মাতানো রঙের খেলায় বসন্তে দোল পূর্ণিমাতে। আবির ভাগে কুমকুমে আর ভালোবাসার রং লাগিয়ে, ধরা ছোঁয়ায় যাকেই পাই মনের সুখে দিই রাঙিয়ে। ভোর হতে না ফর্সা হতেই তখনও চোখ ছাড়েনি ঘুম, পাড়া জুড়ে বাচ্চাগুলোর দোল খেলবার বাপে কি ধুম। দুহাত ভরা রঙের বেলুন বালতি বোতল পিচকিরি সব নিয়ে, কেবল ছুটো ছুটি কান ফাটানো কি কলরব। লাল মুখ কেউ নীল বেগুনি, লাল মুখ কেউ নীল বেগুনি, হলদে সবুজ ওরাং ওটাং, কে ভোলা কে পটলা পাঁচু, চিনতে চক্ষু চিত পটাং। রুমকি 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 নাকি ঝুমকি ওটা, আরে এ যে আমার মেয়ে, ধোপার নীলের গামলা ডোবা, কথা মালার প্রাণী যে এ। রাস্তা দিয়ে হল্লা করে বাজনা বাদ্যি বাজিয়ে কাড়া, খুশির নেশায় রং ছড়িয়ে করছে রঙিন ভুবন সারা। বড়রাও আর বাকি নেই শুনছেন, বড়রাও আর বাকি নেই, এক গালে লাল নীল এক গালে, গায়ে মাথায় মাখা মাখি আবির ফাগের রং মশালে। ঘরের দেওয়াল দরজা কপাট কেড়ে এমন রং ছড়ালো, সাত খুন আজ মাপ সকলের, আজ হলি আজ দল যে বলো, আজ হলি আজ দল যে বলো, আজ হলি আজ দল যে বলো। থ্যাংক ইউ লিয়া, খুব সুন্দর খুব সুন্দর। সে রিপ্রেজেন্টেশন করনে কে লিয়ে রুহি আ রহি হ্যায়, জোরদার তালিয়া রুহি কে লিয়ে। আজকে আমি রুহিয়া নাম কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা শোনাবো। তাল গাছ, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ ফুরে যায় একেবারে উড়ে যায় কোথা পাবে পাকাশে। তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার, মনে ভাব ভাবে বুঝি জানা নেই, উড়ে যেতে মানা নেই বাসাখানি ফেলে তার। সারাদিন ঝড় ঝড় থর থর কাঁপে পাতা পত্তর, ওরে যেন ভাবিও ঠিক যেন মাঝে হয় মাটি, তাই তার ভালো লাগে আর বার পৃথিবীর কোনটি। ধন্যবাদ।
So again, Hiba is coming for new recitation. Come, Hiba. বসন্তের উপলক্ষে আমার আরেকটি ছোট্ট নিবেদন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মান্তর। আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাইবা গেলাম বিলাত, নাইবা পেলাম রাজার খিলাত, যদি পরো জন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক। যারা নিত্যকে বল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পড়ায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্যকে বল ধেনু চড়ায় বংশী বটের তলে, ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পড়ে, ওরে ওই যে দদি মন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে, হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু, হ্যারো আঙিনাতে ব্রজের বধু দুগ্ধ দোহন করে, ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পড়ে, ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে পার ও পার আধার হলো কালিন্দিরি কুলে, ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে, হ্যাঁ কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে, ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে। মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে, যবে দোলার ফুল রসি দিবে নি পোষা খায় কষি, হ্যাঁ কুঞ্জ বনে নাচ হ্যারো দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে, মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে, আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক, আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলোক, যদি ননিছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে, আমি কোন জন্মে পারি হতে ব্রজের গোপবালক, তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। খুব সুন্দর, খুব সুন্দর, দুর্দান্ত হয়েছে এইবার, জোরে হাত তালি একটা। সো এট লাস্ট উইক এর এডুকেটর্স কি তরফ সে হাম সবি স্টুডেন্টস কি তরফ সে এক সং রিপ্রেজেন্ট কিয়া জা রাহা হ্যায় ওরে গৃহবাসী। প্রজাপতি দোলে ঘাসে ঘাসে
মৌমাছি ফিরে যাচ্ছি পাহাড় বাজায় তার ভিখারি রতিনা মাধুরী দিতালে বায়ু গন্ধে দিল লাগলো যে দোল। ও